দেখো বন্ধুরা, আমাদের মা বোনদের ফল ছিলতে এবং কাটতে অনেক কষ্ট হয়ে যায়, তাই ইন্ডিয়ার লোকেরা এই অসাধারণ গ্যাজেটটা বানিয়েছে। এটা দিয়ে কাজ করলে খুব সহজে ফল ছিলে যায় এবং কেটে যায়। দিয়ে ফল ছিলে ফলের ভিতরের মাঝখানে সেই শক্ত জিনিসটাও বেরিয়ে আসে। এমনকি এটা দিয়ে সময় অনেক কম লাগে এবং পরিশ্রম অনেক কম হয়। দেখো বন্ধুরা, আমরা বেসিনের সামনে বসে অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকি, তখন আমাদের অনেক দামি দামি জিনিস বেসিনের ভিতরে পড়ে যায়। তাই তো আমাদের বাংলাদেশের লোকেরা এই অসাধারণ গ্যাজেটটা বানিয়েছে। এটা যদি আপনার বেসিনে লাগিয়ে রাখেন, তাহলে আপনার কোনো জিনিস পড়ে গেলে সেটা ওখানেই রয়ে যাবে এবং কি এখান থেকে পানিও আপনি খুব সহজে ফ্লাশ করতে পারবেন। এমনকি এটার ভিতরে চুল আটকে গেলে সেটাও খুব সহজে পরিষ্কার করা যায়। তারপর বন্ধুরা, তোমরা যদি একটা আইফোনের থেকে তোমার মাকে বেশি ভালোবাসো, তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।